হ্যালো ফ্রেন্ড, তো এখন চলে এসেছি ছাদে। অনেকদিন আমি ভিডিও দিচ্ছি না, কারণ আমি একটু প্রবলেমে ছিলাম। আসলে আমার না পেট খারাপ হয়েছিল, তারপর সেটার থেকে ডায়রিয়া মতো হয়ে গেছে। এখন আমার শরীরও সুস্থ না। কালকেই ডাক্তারের কাছে গিয়েছিলাম, বললো যে কিছুদিন টাইম লাগবে, শরীর খুব দুর্বল, কিন্তু ভিডিও পোস্ট করছি না, আমার রিচ অনেক কমে গেছে। তাই ভাবছি একটা লং ভিডিও আপলোড করব, যেহেতু আগে আমি কয়েকটা ক্লিপ নিয়েছিলাম, সেগুলো থেকে এগুলো অ্যাড করে একটা ভিডিও আমি করব। আর রান্নার ভিডিওটা মানে করছিলাম, আমি রান্নার ভিডিওটাই করছিলাম, কিন্তু হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার জন্য রান্নার ভিডিওটা আমার সম্পূর্ণ হয়ে ওঠেনি। তো যেটুকুনি করেছি সেটা এটার মধ্যে অ্যাড করব। ঠিক আছে, তো চলো আজকে শুরু করি ভিডিওটা। আর অবস্থা খুব খারাপ, মানে কি বলবো, বাথরুমে যাচ্ছি আর আসছি 5 মিনিট অন্তর অন্তর। তো আজকে সিজনিংটা করি, দেখি কতক্ষণ করতে পারি, কারণ আমার শরীর খুবই খারাপ। যাই হোক, শুরু করা যাক। আর তোমরা সবাই জানো যে আমি ভিডিওতে এসে খুব একটা কথা বলি না, মানে আমার ভালো লাগে না। আমার যেটার জন্য আমি এসেছি আমি সেটা করারই চেষ্টা করি, কিন্তু আমার অসুস্থতার কথা যদি তোমরা না জানো, আর তোমরা কীভাবে, আমি না বললে তুমি তো জানতে পারছো না, তার জন্য এটুকুনি বললাম। কি বলবো, আমার শরীরটা এত দুর্বল লাগছে যে আমার কিচ্ছু করতে ইচ্ছে করছে না, কিন্তু ভিডিও না করলেও হবে না। আমি যেটুকুনি পারবো সেটুকুনি আমি তোমাদের দেওয়ার চেষ্টা করছি। তো আমি চেষ্টা করি যে সপ্তাহে অন্তত 2টো ভিডিও আমি পোস্ট করবো, কিন্তু আমার হয়ে ওঠে না। আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। আমার মুখটু ঘেমে গেছে। কাজিতে হাত দে, তারপর দেখ। বাবা, পুরো টানা দিলাম। আর যেহেতু আমার
যখন স্টার্ট করেছি তার আগে মানে সিজনিং হয়ে যাচ্ছে, হচ্ছে অনেক, তারপরে যেই ভিডিও অন করেছি আর আর হচ্ছে না। দেখো কত বড় একটা বানানোর পর আমার ক্যামেরার মধ্যে আসবে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো, তো এত বড় তো নেবো না, কেড়ে নিলাম। এই দেখো, তো রান্না কেবল শুরু করলাম, এখন অনেকগুলো রান্না হবে, তো তার আগে ভাবছি একটু সিজনিং করে নিই, তো রান্নার টাইমে দেখা যাবে। কি সুসুই লাগবে। বাদ বাকিগুলো রান্নার সময় হবে। তো চলো, রান্না করলে সিজনিং হয় না, মাঝে মাঝে এইটারও প্রয়োজন পড়ে। তো এটাই খুঁজছি একটা, এই যে একটা পেয়ে গেছে। ফাস্ট ফাস্ট খুব বড় হয়ে গেছে, একটু হেন মুখের মধ্যে চুকে যাচ্ছে, সুসুই লাগছে। বাবা খতরনাক। ঠান্ডা লেগে যায় আমার, আমার না সবারই হয়তো হয়, আমার বলে না, সবার প্রবলেম। কোন পাখি? Strong, so strong. Upward দেখছি।
বাইরে যা, বাইরে যা। কিসের তরকারি? এবার সর্দি লেগেছে না, ওর জন্য মানে দেওয়ার সাথে সাথে শুরু হচ্ছে। দেখো কীরকমভাবে ঘাম পড়ছে, শরীরটা আমার খুবই খারাপ। তো আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে যদি বেঁচে থাকি। ডাক্তার বলেছে এখনও কম, কিছুদিন টাইম লাগবে শরীর ঠিক হতে। আর আমার একটার পর একটা লেগেই আছে এই কদিন, এটা ওটা সেটা হয়েই যাচ্ছে। তোমাদের আমার বাগানে কিছু জিনিস দেখাবো, এক সেকেন্ড। ছোট্ট একটা ছাদ আমাদের, দাঁড়াও কটা ফুল ফুটেছে আজকে। যে এই কালারটা দেখতে পাচ্ছ, এই কালারটা পুরো রেড। এই যে একটা আমার ছোট ড্রাগন গাছ, ছোট ড্রাগন গাছে কি সুন্দর একটা ফুল হয়েছে দেখো। আমি কল্পনাও করতে পারিনি যে আমার একটা ফুল হবে। আর এরকম ওখানে আছে এই কালার, এখানে ইয়েলো কালার, গোলাপ, বেলি, নয়নতারা আছে সাদা কালারেরটা, সাদা না পিঙ্ক। এগুলো একটা মরে যাচ্ছে কেন কি জানি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।